দ্য লায়ন কিং। আফ্রিকার বিশাল সাভানায় ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল। রাতের ঠান্ডা হাওয়া সরে গিয়ে সূর্যের উষ্ণ স্পর্শে ঘাসের ডগায় জমে থাকা শিশির কণাগুলো ঝিলমিল করে উঠল। দূরে প্রাইড রক পাথরের বিশাল গম্বুজের মতো দাঁড়িয়ে, যেন পুরো রাজ্যের অভিভাবক। পাখিরা ডানায় ডানায় আকাশ ভরিয়ে গান ধরল। জিরাফরা লম্বা গলা নেড়ে নীরবে শুভেচ্ছা জানাল। হাতিরা ভারী পায়ে এগিয়ে এসে সুর তুলে সম্মান জানাল। আজ সত্যি এক বিশেষ দিন। আজ প্রাইড ল্যান্ডস পেতে চলেছে তার ভবিষ্যৎ রাজাকে। প্রাইড রকের চূড়ায় দাঁড়িয়েছিলেন রাজা মুফাসা, শক্তিশালী, শান্ত, চোখে গভীর দায়িত্ববোধ। তার পাশে রানী সারাবি, কোলে তাদের ছোট্ট সন্তান সিম্বা। শাবকটির চোখে তখনও দুনিয়ার কোনো ভয় নেই, শুধু কৌতূহল আর আলো। ঠিক তখনই ধীরে ধীরে এগিয়ে এলেন জ্ঞানী ও রহস্যময় ম্যান্ড্রিল রাফিকি। তার মুখে অদ্ভুত হাসি, চোখে শত বছরের জ্ঞান। তিনি সিম্বাকে কোলে তুলে আকাশের দিকে ধরলেন। সূর্যের আলো ঠিক তখনই শাবকটির গায়ে পড়ল। সব প্রাণী মাথা নত করল। এটাই ছিল জীবনের চক্রের সূচনা। কিন্তু ভিড়ের একেবারে ছায়ায় দাঁড়িয়ে থাকা সিংহ স্কারের চোখে আনন্দ ছিল না, তার চোখে ছিল হিংসা, বুকের ভেতর জমে থাকা ক্ষোভ। সে ফিসফিস করে বলল, এই শাবক আমার সিংহাসন কেড়ে নিল। দিন যায়, বছর আসে। ছোট্ট সিম্বা ধীরে ধীরে বড় হতে লাগল। সে ছিল দুরন্ত, প্রশ্নে ভরা। মাঝে মাঝেই নিজের লেজ ধরার চেষ্টা করত। কখনো রাজ্যের সীমানা ছাড়িয়ে যেতে চাইত, কখনো আকাশের তারা ছুঁতে। একদিন মুফাসা তাকে নিয়ে বের হলেন প্রাইড ল্যান্ডস দেখাতে। দূরে ছুটে চলা হরিণ, শান্তভাবে জল পান করা মহিষ, সবকিছু দেখিয়ে তিনি বললেন, দেখো সিম্বা, রাজা মানে শুধু শক্তি নয়, রাজা মানে দায়িত্ব। আমরা স্বীকার করি কিন্তু লোভ করি না, কারণ আমরা সবাই একে অপরের ওপর নির্ভরশীল। সিম্বার চোখ জ্বলজ্বল করছিল। সে মনে মনে ভাবল, একদিন সে বাবার মতোই মহান রাজা হবে। স্কার সব দেখছিল। সে বুঝেছিল এই শাবকের দুর্বলতা তার কৌতূহল। মিষ্টি কণ্ঠে সে সিম্বাকে বলল, তুমি তো খুব সাহসী, কিন্তু কি তুমি এলিফ্যান্ট গ্রেভিয়ার্ড দেখেছ? নালা আর সিম্বা নিষেধ অমান্য করে সেখানে পৌঁছতেই চারপাশ অন্ধকার হয়ে গেল। ভাঙা দাঁত, হাড়ের স্তূপ আর গুহার ভেতর থেকে ভেসে এলো বিকৃত হাসি। সেনজি, বানজাই আর এড, তিন হায়না ঝাঁপিয়ে পড়ল। ঠিক তখন আকাশ কাঁপিয়ে মুফাসার গর্জন। একা তিনি শত্রুদের তাড়িয়ে দিলেন। পরে বকুনি এলো, কিন্তু তার মধ্যেও ছিল ভালোবাসা। রাতে তিনি সিম্বাকে তারাদের দেখিয়ে বললেন, ওখানে আমাদের পূর্বপুরুষরা আছে, তারা আমাদের পথ দেখায়। সেই রাতে সিম্বা প্রথমবার বুঝল তার বাবা শুধু রাজা নন, তার আশ্রয়েও। স্কারের মন তখন অন্ধকারে ডুবে গেছে। গিরিখাতের ভেতর হায়নাদের দিয়ে সে ভয়ঙ্কর স্ট্যাম্পিড ঘটাল। মাটি কেঁপে উঠল, আকাশ ধুলোয় ঢেকে গেল। মুফাসা ছুটে এলেন, ছেলেকে বাঁচালেন। কিন্তু বিশ্বাসঘাতক থাবা যখন তাকে ফেলে দিল, তার চোখে ছিল বিস্ময় আর গভীর দুঃখ। সেই মুহূর্তে শুধু একজন রাজা নয়, একজন বাবা হারিয়ে গেল। টিনন আর পুম্বার সঙ্গে সিম্বার জীবন বাইরে থেকে ছিল একেবারে রঙিন। সবুজ জঙ্গলের মাঝে রোদে ঝলমলে দিন, ঝর্নার ধারে হাসাহাসি, পাতার ছায়ায় দুপুরের ঘুম। তিনজনে গান গাইত, হাকুনা মাটাটা, মানে কোনো চিন্তা নেই। সিম্বা পোকামাকড় খেত, দৌড়াত, হেসে লুটোপুটি করত। কিন্তু রাত নামলে সব বদলে যেত। চাঁদের আলোয় জঙ্গল নীরব হলে টিমন আর পুম্বা ঘুমিয়ে পড়ত, আর সিম্বা একা আকাশের দিকে তাকিয়ে থাকত। তার চোখে তখন বাবার মুখ ভেসে উঠত। গর্জনের শব্দ কানে বাজত। সে চুপচাপ নিজের লেজটা শক্ত করে ধরত। সে হাসতে শিখেছিল, কিন্তু ভুলতে পারেনি। ভেতরের সেই শূন্যতা, যে শূন্যতার নাম জানত না, সেটাই ছিল তার আসল বোঝা। একদিন হঠাৎ নালার সাথে দেখা। নালার চোখে ছিল ক্লান্তি, কণ্ঠে ছিল হতাশা। সে বলল, প্রাইড ল্যান্ডস আর আগের মতো নেই। ঘাস শুকিয়ে গেছে, জল নেই, সবাই কষ্টে আছে। সিম্বার বুকটা কেঁপে উঠল। তার ভেতরের রাজা নড়ে উঠল, কিন্তু ভয় তাকে চেপে ধরল। সে মুখ ফিরিয়ে নিল। ঠিক তখনই রাফিকি এগিয়ে এলেন। তিনি সিম্বাকে জঙ্গলের গভীরে নিয়ে গেলেন, একটি শান্ত জলাশয়ের সামনে দাঁড় করালেন। বললেন, ওই জলে তাকাও। সিম্বা নিজের প্রতিবিম্ব দেখল, আর তার মধ্যে বাবার মুখ। হঠাৎ আকাশে মেঘ সরে গেল, তারারা জ্বলে উঠল। এক পরিচিত কণ্ঠ গর্জে উঠল, রিমেম্বার হু ইউ আর। সে বুঝল বাবা কখনো যায়নি, সে তার ভেতরেই আছে। সেই মুহূর্তে সিম্বা সিদ্ধান্ত নিল,
ভয় আর নয়, পালানো আর নয়। প্রাইড রকে ফিরে এসে সিম্বা থমকে দাঁড়াল। যে রাজ্য একদিন প্রাণে ভরা ছিল তা এখন শুকনো, ধূসর, নিস্তব্ধ। স্কারের চোখে তখন অহংকার। সে সিম্বাকে ছোট করতে চাইল, তার অপরাধ বোধ আবার জাগাতে চাইল। সিম্বা প্রথমে কাঁপল, কিন্তু তারপর গর্জে উঠল। সত্য বেরিয়ে এলো। হায়নাদের চোখে সন্দেহ জেগে উঠল। স্কার একা হয়ে পড়ল। আগুন, বজ্র, গর্জন, এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। শেষে স্কার নিজের মিথ্যার জালে জড়িয়ে পড়ল। সে পড়ে গেল নিজেরই পাপের ভারে। যুদ্ধ থামল। আকাশ কালো হয়ে গেল। তারপর নামল বৃষ্টি। প্রথম ফোঁটা পড়তেই মাটি যেন নিঃশ্বাস নিল। শুকনো ঘাসে সবুজ রং ফিরল। জলধারায় প্রাণ ফিরে এলো। সিম্বা প্রাইড রকের চূড়ায় উঠে গর্জন করল। সে শুধু সিংহাসনে বসেনি, সে দায়িত্ব নিয়েছে। আকাশে সূর্য উঠল, নতুন দিনের আলো ছড়িয়ে পড়ল। আর কিছুদিন পর রাফিকি আবার একটি শাবককে কোলে তুলে ধরলেন। সব প্রাণী মাথা নত করল। জীবনের চক্র আবার চলতে শুরু করল। কারণ রাজারা যায়, কিন্তু দায়িত্ব আর ভালোবাসা কখনো মরে না।